फ्रेंड्स, वेलकम टू माई चैनल। होप यू गाइज आर डूइंग वेल। তো আমি আজকে আবার একটা সেকেন্ড ভিডিও নিয়ে এসেছি। মানে আবার আমি রাতে এখন ভাত খাচ্ছি না একদমই। আর আজকে হচ্ছে আমরা চিকেন স্যুপ খাবো। আমি একটা খুব দারুণ ইনস্টাগ্রামে চিকেনের রেসিপি দেখেছি, তো ওটাই আজকে ট্রাই করবো। এখন আপাতত আমরা হচ্ছে চিকেনের সব পিসেসগুলো বয়েল করছি। দেন পাশাপাশি আমি সব এখন সবজিগুলো কেটে নেব। এখন দেখছি বেশি আমার কাছে কোনো সবজি নেই, শাক পাতা আছে আর জাস্ট গাজর আছে, তো আমরা এটা হয়ে গেছে। আর দেখছি কি ভেজিটেবল দেওয়া যায়। আমি টমেটো, পেঁয়াজ আর গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি। ওখানে চিকেনটা সিদ্ধ হচ্ছে, চিকেনটা সিদ্ধ দিয়ে চিকেনগুলো হাত দিয়ে শ্রেড করতে হবে। চিকেনের যে ব্রথটা ওটা তুলে রাখবো, ওটা পরে ইউজ হবে। ওই বাটার দিয়ে দিয়েছি। আর এই যে এখন সবজিগুলো দেবো এর মধ্যে। এখন এগুলো দিয়ে দিতে হবে, যে কাটা সবজিগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। আর যে এই যে শ্রেডেড চিকেনটা দেখো, এইটা মানে হাত দিয়ে যতটা হয় শ্রেড করেছি। আরও টাইম লাগবে, যদি আরেকটু টাইম দিয়ে করা যেত তাহলে একদম পুরো যেমন ভিডিওতে দেখিয়েছি ওরকম হতো। অত পারফেক্ট হয়নি, যা হয়েছে কিছুক্ষণ এটা সটে করতে হবে না, এরকম নাড়িয়ে যেতে বলেছে। তারপরে এটার মধ্যে এখন না চিকেন ব্রথটা দিয়ে তারপরে সয়া সস দিতে হবে আর কর্নফ্লাওয়ারও দিতে হবে। বয়েলড চিকেনটাই একদম টেস্টি লাগছে। বয়েলড চিকেনটাও অনেক টেস্ট আছে, কিন্তু ওটা স্যুপটা ট্রাই করে দেখছি, একটা নতুন রেসিপি শিখে ওটাকে ট্রাই করে দেখছি আমি, বুঝছো। বাটে ওটা দিতে হবে। জিঞ্জার গার্লিক পেস্টটা মানে ভাজার সময় দিয়ে দেওয়া যায়, এটা দিচ্ছি। এখন আর সয়া সসটাও দিয়ে দিচ্ছি, অল্প একটুই দিলাম। হ্যাঁ, নাকি আর একটু দেবো? ওরা অল্পই দিয়েছে, তো স্যুপে মানে কতটা ঠিক আছে এটা দিলাম। আর কি বলছে, ব্রথটা আমাদের একটু কম হয়ে গেছে, তাই একটু জল দিয়ে নিলাম। কিন্তু তাই জন্য তোমরা মানে যতটা স্যুপ বানাতে চাও ব্রথটা ততখানি রাখলেই মানে টেস্টি হবে চিকেনটা। বুঝলে বাবা, এটা কালারটা কিন্তু ইয়ে হয়ে গেল। যাই হোক, হ্যাঁ এখন আমরা ব্ল্যাক পেপার দেবো একটু। ব্ল্যাক পেপারটা দিয়ে দাও তো, তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে একটু থিক হয়ে যায়। আমাদেরটা মনে হয় মানে বেশি মানে কম চিকেন লাগছে, যাতে একটু ঠিক হয় তাই জন্যই দেওয়া। ও ডিম দিতে হবে লাস্টে, ডিম মনে আছে তোমার? এই যে একটু এবার একটা ডিম নিয়ে নুন দিয়ে একটু ডিমটা ফেটিয়ে নিতে হবে ভালো করে। তারপর বুঝছো তো, ঢাল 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 আর কিছু করতে হবে না তো, নাড়াতে হয়, একদিক দিয়ে ফেলতে হয়, একদিক দিয়ে নাড়াতে হয়। হ্যাঁ হ্যাঁ, গলা পাকিয়ে যাবে। এটা দিতে হবে আর তখন নাড়াতে থাকতে হবে, তাই তো? এবার বন্ধ করে দিস নাকি? হ্যাঁ, এই তো এইটাই আমি চাই, এটাই বেশ ভালো একটা নিজে হয়ে গেল তো সাদাটা। হ্যাঁ, এই কালারটা এসে গেছে। রান্নাটা হয়ে গেছে, এখন খাবো। দেখো কত মানে খুব, এটা আমার হচ্ছে একটু বেশি ডেন্স হয়ে গেছে আমারটা। ঠিক আছে, এটা আমি ডিনার করবো। মানে এইটা পুরোটা না, এটা 3 পার্টসে ভাগ হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই।